হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কালার অ্যান্ড ক্রাফট ক্রিয়েশন। আমি জয়া সাহা নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। বহুদিন বাদে মামা বাড়ি গিয়ে দেখলাম মামার ছেলেটা ওরে কান্না কাঁদছে। তো ভাইকে জিজ্ঞেস করলাম কাঁদছিস কেন? তখন বলছে আমায় কেউ গাড়ি কিনে দিচ্ছে না। তো এ তো মহা মুশকিল। তখন মামাকে জিজ্ঞেস করলাম কেন গাড়ি কিনে দিচ্ছ না? তো মামা বললো যে 5 মিনিটেই গাড়ি ভেঙে ফেলে আবারও গাড়ির বায়না করবে, তার জন্য আর কেউ গাড়ি কিনে দেবে না, ঠিক করেছে। তো এ তো মহা মুশকিল। গাড়ি না পেয়ে কান্না তো কিছুতেই থামছে না। তো ভাবলাম যে আমাকেই কিছু একটা করতে হবে। তো এই ভাবতে ভাবতে দিদার ঠাকুর ঘরে গিয়ে দেখলাম অনেকগুলো দেশলাই বাক্স জমা হয়েছে। তা আমি দিদাকে জিজ্ঞেস করলাম এগুলো যদি তোমার কাজে না লাগে আমাকে দিও। তখন আমার দিদা বললো হ্যাঁ, এগুলো ফেলেই দিতাম, তোর দরকার লাগলে নিয়ে যা, কি যে করি সেসব উল্টোপাল্টা জিনিস দিয়ে। তা আমি আর অত কথায় কান না দিয়ে আমার কাজে লেগে পড়লাম। আর ভাইকে বললাম দেখ ভাই, তোর গাড়ি আজই আসবে, চিন্তা করিস না। তো এই ভেবে আমি গাড়ি বানাতে বসে গেলাম। এর জন্য আমার 3টে দেশলাই বাক্স দরকার। প্রথমে দুটোকে আমি আঠা দিয়ে আটকে নিয়েছি, যেমনটা আপনারা ভিডিওতে দেখলেন। আর আরেকটার কভার দিয়ে ঠিক ট্যাচড়া করে দুপাশে কেটে নিয়েছি, যেমনটা গাড়ির কাঁচ লাগানো থাকে। আর এখানে তো কাঁচ লাগানো যাবে না, তাই ওই ভেতরের অংশটা দিয়ে ওইটা কভার করে দিচ্ছি, যাতে ফাঁকা জায়গাটা দেখা না যায়, দেখতে অনেকটা ওই কাঁচ লাগানো অংশের মতোই মনে হয়। তো এইভাবে দুপাশটাই আঠা দিয়ে আটকে নেব। এদিকে আমি গাড়ি বানাচ্ছি দেখে আর একজন কিন্তু বেজায় খুশি, কান্না থামিয়ে আমার পাশে বসে গেছে আমি কিভাবে গাড়ি বানাচ্ছি এটা দেখার জন্য। তো এইবার আমার পুরো স্ট্রাকচারটা কমপ্লিট। গাড়িটা একটু রংচঙে করে দেওয়ার জন্য আমি এখানে রেড কালারের আর্ট পেপার ইউজ করছি। তো যে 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 অংশগুলোতে এই দেশলাই অংশটা দেখা যাচ্ছে, দেশলাইয়ের প্যাকেটটা, সেই অংশগুলো আমি লাল আর্ট পেপার দিয়ে কভার করে নিচ্ছি। এবার পালা চাকা বানানোর। তো চাকা ঘোরার জন্যও তো একটা ব্যবস্থা করতে হবে, তাই দুপাশে কাগজটা মাঝখান থেকে একটু গোল করে দুপাশে দুটো লাগিয়ে নিলাম, যেমনটা আপনারা ভিডিওতে দেখছেন। ঠিক এইভাবেই কাগজটা ভাঁজ করে দুপাশে লাগিয়ে নিতে হবে। তো এইবার একটা কাঠি, আপনারা যে কোনো কাঠি ইউজ করতে পারেন। আমি এখানে এয়ারবাডসের যে স্টিকগুলো থাকে ওগুলো ইউজ করেছি। আর 4টে কার্ডবোর্ড গোল গোল করে কেটে নিয়েছি সমান মাপে, আর মাঝখানটা ছিদ্র করে নিয়েছি। এবার ওই স্টিকগুলো চাকার মানে স্টিকগুলোর দুপাশে দুটো চাকা লাগিয়ে নিচ্ছি। তো দুপাশে আগে লাগিয়ে নিলে হবে না, এক পাশে লাগিয়ে নিয়ে ভেতর দিয়ে ঢুকিয়ে আর এক পাশে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের গাড়ির চাকাটাও অলমোস্ট কমপ্লিট। আপনাদের গাড়ি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এভাবে দুপাশে চাকা লাগিয়ে নিলেই কিন্তু গাড়ি দৌড়াবে। একটা ভুল অবশ্য হয়ে গেছে, আমার ভাই চেয়েছিল গ্রিন কালারের গাড়ি নিতে, আমি এখানে রেড কালারের গাড়ি বানিয়ে ফেলেছি। তাই অবশ্য তার আর একটা আবদার হয়ে গেছে, যে বলেছে যে দিদি তুমি যখন একটা গাড়ি বানিয়েই দিলে, তাহলে এর পরদিন কিন্তু আমাকে একটা গ্রিন কালারের বাস বানিয়ে দিও। আবদারের তো শেষ নেই। আর এই গাড়ি পেয়ে তো সে বেজায় খুশি, যতই রং না পছন্দ, গাড়ি তো পাওয়া গেছে, আবার কি। তাই এবার একটা গ্রিন কালারের বাসও আমাকে বানাতে হবে তার জন্য। তা এখন দেখা যাক কবে বানাতে পারি, আর আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। সকলে আমার ছোট্ট ভাইটিকে আশীর্বাদ করবেন, যেন সে একটু গাড়ি ঘোড়া কম ভাঙে আর জীবনে একজন ভালো মানুষ হয়ে ওঠে।